स्टूडेंट्स आशा करी तुम्हारा सबाई भलो आछो। आज हमें तुम्हारे बांगला लैंग्वेज चैप्टर 8 लिंग चैप्टर पढ़ा। लिंग चैप्टर तुम्हारा आगे क्लासे पढ़े तो देखो लिंग काके बोले। लिंग शब्द अर्थ लक्षण व चिन्ह ये तुम्हारा आगे ही जेने। लिंग कय प्रकार की लिंग होच्छे चार प्रकार आमरा जानी। आगे आमरा जेने नेब लिंग काके बोले। जे चिन्ह बा लक्षण देखे प्राणी पुरुष ना स्त्री अथवा उभय किंबा अचेतन वस्तु बोझाय सेई चिन्ह के लिंग बोले। लिंग कय प्रकार की लिंग होच्छे चार प्रकार पुंलिंग स्त्रीलिंग लिबोलिंग एवं उभय लिंग। पुंलिंग स्त्रीलिंग लिबोलिंग एवं उभय लिंग। लिंग होच्छे चार प्रकार। एबार आमरा जानबो स्त्रीलिंग काके बोले पुंलिंग काके बोले लिबोलिंग काके बोले उभय लिंग काके बोले। देखो पुंलिंग पुंलिंग होच्छे जे शब्द दिए प्राणी के पुरुषवाचक बोले बोझाय सेई शब्द के पुंलिंग बोले। जेमन उदाहरण बालक पिता दादा सिंह मोरग माने जादे छेले देर के बोझा एक क्षेत्र जेटा के आमरा पुरुष बोलछी जे शब्द दिए प्राणी के पुरुषवाचक बोले बोझानो हय सेई शब्द के पुंलिंग बोले। नेक्स्ट देखो एरपर आछे स्त्रीलिंग। स्त्रीलिंग काके बोले तो जे शब्दर द्वारा प्राणी के स्त्रीवाचक बोले बोझानो हय सेई शब्द के स्त्रीलिंग बोले माने मेयेदेर के स्त्रीलिंग बोले। तो स्त्रीलिंग उदाहरण की ताहले मा मेये बालिका दीदी ठीक है तारपरे मुर्गी सिंघी एगुलो होच्छे स्त्रीलिंग अर्थात मेये जातीय प्राणी के बोझाय। एरपर आछे देखो क्लिबोलिंग। क्लिबोलिंग काके बोले क्लिबोलिंग होच्छे कि बोलबो एटाके अप्राणीवाचक वस्तु बोले इंग्लिशे जेटाके नन लिविंग थिंगस बोले ठीक है। ताहले क्लिबोलिंग होच्छे जे शब्द द्वारा पुरुष बा स्त्रीवाचक ना बुझिए अप्राणीवाचक कोनो वस्तु के बोझाय सेई शब्द के क्लिबोलिंग बोले। क्लिबोलिंगर उदाहरण देखो जेमन खबरेर कागज खाट बई ईट काठ घर बाड़ी टेबिल चेयर सब किछुई हबे जेगुलो जड़ वस्तु माने अप्राणीवाचक कोनो वस्तु के बोझाय सेटाके बोलछे क्लिबोलिंग। नेक्स्ट देखो उभय लिंग। उभय लिंग आमरा काके बोलबो जेटा स्त्री एवं पुरुष उभय के बोझाय अर्थात जे शब्द दिए प्राणी स्त्री बा पुरुष उभय के बोझाय सेई शब्द के उभय लिंग बोले। उभय लिंगर उदाहरण कि देखो शिशु पाखी सन्तान शिल्पी सैनिक इत्यादि। एकटा शिशु माने छेले मेये उभय होते पारे पाखीओ छेले मेये होते पारे सन्तान मायेर सन्तान छेलेओ होते पारे मेयेओ होते पारे शिल्पी सैनिक एगुलो ছেলে অথবা মেয়ে দুটোই হতে পারে তাই এগুলোকে উভয় লিঙ্গ বলা হয়। তাহলে আমরা এখানে কি কি শিখলাম চারটি লিঙ্গ আমরা শিখলাম স্ত্রীলিঙ্গ পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ ক্লিবলিঙ্গ এবং উভয় লিঙ্গ। পুংলিঙ্গ হচ্ছে পুরুষ জাতীয় অর্থাৎ ছেলেদেরকে বোঝায় স্ত্রীলিঙ্গ মেয়ে নারী জাতীয়কে বোঝায় মেয়েদেরকে বোঝায় ঠিক আছে। ক্লিবলিঙ্গ হচ্ছে অপ্রাণীবাচক বস্তুকে বোঝায় এবং উভয় লিঙ্গ হচ্ছে স্ত্রী বা পুরুষ উভয়কেই বোঝায়। আচ্ছা নেক্সট পেজে চলে এসো। দেখো আমরা এখানে কি বলেছি পুংলিঙ্গ থেকে স্ত্রীলিঙ্গ করব এবং স্ত্রীলিঙ্গ থেকে পুংলিঙ্গ রূপান্তরিত করতে হবে আমাদের। তো এখানে দেওয়া আছে দেখো পুংলিঙ্গ থেকে স্ত্রীলিঙ্গে দেওয়া আছে। যেমন দেখো অধ্যাপক তো অধ্যাপকের স্ত্রীলিঙ্গ কি হয়েছে অধ্যাপিকা ঠিক আছে অধ্যাপিকা হয়েছে। নেক্সট দেখো অধ্যাপিকা হলো তাহলে এটা। গ্রাহক গ্রাহিকা চালক চালিকা ঘোষক ঘোষিকা নায়ক নায়িকা পাচক পাচিকা পুস্তক পুস্তিকা পাঠক পাঠিকা বালক বালিকা লেখক লেখিকা সাধক সাধিকা সেবক সেবিকা ঠিক আছে। এগুলো কিন্তু সব দেখো এখানে অক থাকলে অকের স্থানে ইকা যোগ করে স্ত্রীলিঙ্গ করা হয়েছে এখানে। নেক্সট দেখো নেক্সট নাম্বারে দেখো কি দিয়েছে এখানে অভাগা অভাগী। অভাগা অভাগী কাকা কাকি
খোকা খুকি খোড়া খুড়ি, নেকা নেকি পাগল পাগলি, মানে ছেলেদেরকে পাগল বলবো মেয়েদেরকে পাগলি বলবো, বামুন বামুনি মামা মামি, তাহলে ছেলে মেয়ে, কপত কপতি কিশোর কিশোরী কুমার কুমারী, গোপ গোপী চাতক চাতকী ছাত্র ছাত্রী দেব দেবী, নদ নদী নর্তক নর্তকী, ময়ূর ময়ূরী সিংহ সিংহী হরিণ হরিণী। তাহলে এখানে ছেলের থেকে মেয়ে করা হয়, মানে পুংলিঙ্গ মানে ছেলে, স্ত্রীলিঙ্গ মেয়ে, তাহলে পুংলিঙ্গ থেকে স্ত্রীলিঙ্গে রূপান্তরিত করা হয়েছে। নেক্সট পেজে দেখো, এগুলো অলরেডি আমি গুগল ক্লাসরুমে তোমাদের সেন্ড করেছি, তো গুগল ক্লাসরুমে যেগুলো আমি মার্ক করা আছে সেগুলো তোমরা ভালো করে করবে, ঠিক আছে। নেক্সট দেখো, পুংলিঙ্গ থেকে স্ত্রীলিঙ্গ আবার, চাকর চাকরানী, ঠাকুর ঠাকুরানী, ছুতো ছুতুরানী, নাপিত নাপিতানী, রাজপুত রাজপুতানী, মেথর মেথরানী, আচার্য আচার্যানী, ইন্দ্র ইন্দ্রাণী, ভবানী ভব ভবানী, মাতুল মাতুলানী, রুদ্র রুদ্রাণী, হিম হিমানী, অভাগা অভাগিনী, কাঙ্গাল কাঙ্গালিনী, গোয়ালা গোয়ালিনী, ডাক ডাকিনী, বাঘ বাঘিনী, সাপ সাপিনী, গৃহ গৃহিণী, গৃহী গৃহিণী, ধনী ধনী, কি আছে দেখো এখানে, গৃহী গৃহিণী ধনী ধনিনী, তপস্বী তপস্বিনী, নাগ নাগিনী, মালি মালিনী, যশস্বী যশস্বিনী। তাহলে পুংলিঙ্গ থেকে স্ত্রীলিঙ্গ সবগুলোই আছে। আবার এটা উল্টোও হতে পারে যে আমি স্ত্রীলিঙ্গটা দিয়ে দিলাম, তোমরা পুংলিঙ্গটা লিখবে, সেটাও কিন্তু দিতে পারি এক্সামের সময়। যেমন এখানে দেখো, কলু কলুনি, কামার কামারিনী, গয়লানি দিয়ে দিলাম, তোমরা গয়লা লিখলে, আমি দিলাম স্ত্রীলিঙ্গ থেকে পুংলিঙ্গে রূপান্তরিত করো, তখন জেলেনি দিলে জেলে লিখতে হবে, ডোমনি দিলে ডোম লিখতে হবে, ধোপানি দিলে ধোপা লিখতে হবে, ঠিক আছে, বিদেশিনী দিলে বিদেশি লিখতে হবে, এরকম। তাহলে পুংলিঙ্গ থেকে স্ত্রীলিঙ্গ দেওয়া আছে, বা স্ত্রীলিঙ্গ থেকে পুংলিঙ্গ তোমরা কিন্তু করতে পারো। আশা করি তোমরা বুঝতে পেরেছো, স্ত্রীলিঙ্গ পুংলিঙ্গ এটাতে সেরকম কিছু নেই, শুধুমাত্র পুংলিঙ্গ থেকে স্ত্রীলিঙ্গে এবং স্ত্রীলিঙ্গ থেকে পুংলিঙ্গে রূপান্তরিত করতে হবে। যেমন আমি যদি স্ত্রীলিঙ্গে দিয়ে দিই অধ্যাপিকা, তোমাদেরকে লিখতে হবে অধ্যাপক, নায়িকা দিয়ে দিলে লিখতে হবে নায়ক, কাকি দিয়ে দিলে কাকা লিখতে হবে, ঠিক আছে, সেরকম পাগল দিয়ে দিলে, পাগলি দিয়ে দিলে পাগল লিখতে হবে, পাগল দিলে পাগলি লিখতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো এই চ্যাপ্টারটা, লিঙ্গ পরিবর্তন, এগুলো সব যেগুলো মার্ক করা আছে সেগুলো তোমরা কপিতে অবশ্যই লিখবে। ওকে, নেক্সট ক্লাসে আবার দেখা হবে। ওকে, বাই।